সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 মার্চ 2022 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মিসেস রশিদ ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশেই। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এখানে আসার দেখলাম বেশ কিছু গরু উনি সংগ্রহ করছে। আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো ওনারা কি কি জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় খুব ভালো আছি। তো অল্প অল্প করে তো দীর্ঘদিনের একজন ব্যবসায়িক হয়ে গেলেন, অনেক অভিজ্ঞতারও সঞ্চয় করছেন। এখানে আগে সবাই বলতো যে আমি 30 বছরের অভিজ্ঞতা আছে, কেউ 35 বছরের অভিজ্ঞতা আছে। আমার মনে হয় যে আমারও কম হলো না, একদিনে হয়ে গেল। তারপরেও আলহামদুলিল্লাহ। তো আপনার অভিজ্ঞতা থেকে কি বুঝলেন এই সেক্টরটা আসলে কেমন, কিভাবে এই সেক্টরের সঙ্গে যুক্ত হওয়া উচিত? আসলে গরুর সেক্টর এমন একটা জিনিস, গরুতে কোনো লস নাই। গরুতে কখনোই লস হবে না। এখন মানুষ বলতে পারে যে তাহলে আমার কেন লস হলো? হ্যাঁ, একই জিনিস, একটা গাড়ি একজন কিনছে, বিক্রি করে দিচ্ছে, সে চালাতে পারতেছে না, আবার একজন নিয়ে চালাচ্ছে। তাহলে একই গাড়ি যদি অন্যের কাছে যায় ভালো চলে, তাহলে আপনার কাছে কেন চলবে না? সেটা নিজের ব্যর্থতা, আপনার ম্যানেজমেন্ট খারাপ। তো গরু যদি ম্যানেজমেন্ট ভালো দেন, গরু আপনাকে লাভ দেবেই। সেটাই। গরু এমন একটা জিনিস, আপনি লালন পালন করবেন, আপনি যদি কিনা দামেও বেচেন, গরুর যদি একটা বাচ্চা হয়, আপনি দুধ মুধ দিয়ে এটা সেটা করে যদি খরচ সমান সমান হবে, আপনি বাচ্চাটা আলাদা করে বিক্রি করবেন, দেখবেন যে বাচ্চা থেকে একটা প্রফিট বের হবে। অনেকেই বলবে খাদ্যের দাম বেশি, এখানে গরু পেলে লস হয়। তো খাদ্যের দাম বেশি হলেও কিন্তু মাংস বা দুধ এগুলোর দামও বৃদ্ধি পাইছে। জিনিস কি, আগে এক লিটার দুধ ছিল 4 টাকা 5 টাকা, আর এখন 1 লিটার দুধ হচ্ছে 80-90 টাকা। আগে তখন ভুসির দাম ছিল কম, গরুর দাম ছিল কম, জিনিসের দামও কম। এখন সবকিছুই বাড়ছে। আগে মানুষ কাম করে খাবার জোগাতে পারতো না, এখন জিনিসের দাম বাড়ার পরেও খাবার জোগায় টাকা এক্সট্রা থাকে। তো জিনিসের দাম বাড়লে যে লস হয় তা কিন্তু না, জিনিসের যখন দাম বাড়বে তখন দেখবেন যে মুনাফাও বেশি। সেটাই। তো এটা দাম বাড়লো কি কমলো এটা বিষয় না, বিষয় হচ্ছে যে আপনি যদি খামার করে লাভবান হতে চান, অবশ্যই দেখে শুনে ভালো মানের জিনিস কিনতে হবে। আজকের প্রোগ্রামে কি দেখাবেন? আজকের প্রোগ্রামে আমার কাছে কিছু প্রেগনেন্ট গরু হবে, রেডি বাচ্চা হবে, ছোট বাচ্চা হবে, আর বিশেষ একটা আকর্ষণ থাকবে, এটা শেষে দেখাবো। চলেন দেখবো। বিশেষ আকর্ষণটা আসলেই বিশেষ না অবিশেষ, এটা দর্শক ভাইরা দেখলেই উপলব্ধি করতে পারবে। তো চলেন যে গরুগুলো আছে এগুলো দেখি, আর আপনি এগুলো সম্পর্কে একটু বলবেন। জি অবশ্যই। তো আপনি শুরুতেই সাদা কালো কালারফুল একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটা হচ্ছে অরিজিনাল হলিস্টাইন ফ্রিজিয়ান। অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের। এটা কি গাভী নাকি বকনা? গাভী। গাভী। বয়স কেমন, দাঁত কয়টা? এটা 4টা দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা পেটে। 4টা দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এখন বাচ্চাটা পেটের মধ্যে আছে, মানে প্রেগনেন্ট অবস্থায় আছে। জি। কত দিনের প্রেগনেন্ট? এটা 6 মাস প্রেগনেন্ট। 6 মাসের প্রেগনেন্ট। আগের বিয়ানের দুধটা শুকানো হয়ে গেছে, বাচ্চাটাও সঙ্গে নাই? না, বাচ্চাটা বড় হয়ে গেছে, বাচ্চা বিক্রি করে দিয়েছে। এটা এবারেছে যারা গরু আসলে লালন পালন করে, এসব গরু তো বিক্রির গরু না, তারপরেও বিক্রি করে। বিপদ আপদে পড়েই হয়তো বিক্রি করে। অনেকের বিপদ আপদ থাকে, সেই সময় সেই সব কারণে বিক্রি করে। আর এই গরুটার বিশেষ দিক হচ্ছে যে এটা একটা দ্বিতীয় বাচ্চা পেটের 4টা দাঁত। আর প্রথম বিয়ানের দুধের রেকর্ডও ভালো। কেমন রেকর্ড ছিল? এগুলা বললে পারে কেউ বিশ্বাস করুক না করুক, ওটা আমার দেখার নাই। প্রথম বাচ্চা দিয়েছে যখন, তখন 18 লিটার করে দুধ হয়েছে। 18 লিটার দুধ এই গরুটা থেকে রেকর্ড করা হয়েছে। এবার মনে হয় যে 20 প্লাস হবে। আচ্ছা। আর এই গরু যদি দুধ না দেয়, আমার মনে হয় আর কোনো গরু দুধই দেবে না। আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা, দাম রাখছেন কেমন এটা? আর এটার আরেকটা দিক বলি, সেটা হচ্ছে যে এর ভিতরে এডিএল 100% ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে। এডিএল 100% ফ্রিজিয়ানের সিমেন্ট ইনপুট করা আছে। যে এটা কার্ড সহ নিয়ে আসছে, আমি কার্ডও আছে আমার কাছে। আচ্ছা। তো এক্ষেত্রে এটা দেখে কারো পছন্দ হলে কেমন দাম? এই গরুটা যদি কোনো ভাই নিতে চায়, এই গরুটার দাম ধরবো আমি 1,55,000 টাকা। 1,55,000 টাকা। দরদামের কি সুযোগ আছে? এখান থেকে সীমিত কথা বলতে পারবে। আচ্ছা, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যার একটা কালো রঙের গরু আপনি নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? ভাই এটা জাতে হলিস্টাইন ফ্রিজিয়ান। জাতে হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান। কিন্তু এই গরুটাকে যে কত নাম্বার দেওয়া চলে আমার বুঝেই আসে না যে গরুটা কত নাম্বার দিতে হবে। যদি 100-এর উপরে কোনো সংখ্যা থাকে, এই গরুটার সেই সংখ্যা আছে। কেন মনে হলো এমনটা? কারণ হচ্ছে দাঁতে দুইটা। দ্বিতীয় নাম্বার বাচ্চা পেটে, আবার সাথে দুধ আছে, আবার সঙ্গে দুধও আছে। তো 2 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, সেকেন্ড টাইম বাচ্চা পেটে আছে। কত দিনের প্রেগনেন্ট তার মানে? এটা হচ্ছে 5.5 মাস প্রেগনেন্ট। 5.5 মাসের প্রেগনেন্ট। বেলা দিয়ে দুধ হচ্ছে 6 কেজি, আমি দোয়াচ্ছি। আচ্ছা, এখন 6 কেজি দুধ দহন করতেছেন। কেউ চাইলে সামনের বিয়ানের জন্য রেডি করতে পারে। আর যেহেতু সামনে রোজায় সবারই পারিবারিকভাবে দুধের চাহিদা আছে, কেউ চাইলে এই গরুটার থেকে সেই দুধের চাহিদাটাও পূরণ করতে পারবে।
আবার সামনের বিয়ানের জন্য একে রেডিও করতে পারবে। এটা তো সামনের বিয়ানের জন্য তো রেডি হবেই, হ্যাঁ। কারণ গরু যখন প্রেগনেন্ট তখন অবশ্যই রেডি হবে। হ্যাঁ তো বিশেষ দিক হচ্ছে যে এখন বর্তমান সামনে রোজা, হ্যাঁ রোজাতে 2 কেজি সে দুধ খেতেও পারবে, 2 কেজি বিক্রিও করতে পারবে। হ্যাঁ প্লাস পাশাপাশি দুধটা কেনার টেনশন থাকলো না। হ্যাঁ। একটা বকনা নিলে পরে সেটা প্রেগনেন্ট করার টেনশনটা ভেজাল মুক্ত সবকিছু পাওয়াই এখন দুষ্কর বাজারে। জিনিসটা আপনার নিজের মতো করে দুধ দোহায় নিজের বাড়িতে খেতেও পারতেছে, আবার গরুটাও রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 2য় নাম্বার গরু। এটার দাম কেমন? এটা যদি কেউ কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম চাবো আমি 1,45,000। 1,45,000 টাকা, সীমিত দরদামের সুযোগ আছে। হ্যাঁ সীমিত, অনেকে সীমিত বলতে গেলে অনেক বুঝি ফেলা। 5, 10, 20,000। অনেকে সীমিত বলতে গেলে আমি 30,000 টাকা কম বলে। হ্যাঁ। আমি ওদেরকে বলি যে ভাই সীমিত বললে কি আপনারা বুঝেন না, গরু না নিলে সে একটা বিষয়, যে গরু নেবো না, আজে বাজে কথা বলার তো প্রয়োজন নেই। সেটাই সীমিত বলেছি, মানে 2-4 হাজার টাকা 2-4 হাজার সম্মানই করতে পারবে। এইটাই, এর বেশি কিছু না। না। এটা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই। ঠিক আছে। এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে আরেকটা সুন্দর গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, সাদা পাকড়া। এটা কোন জাতের? এই গরুটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ানের। এটা কি বকনা? এটা এখন থেকে যেগুলো আছে সব বকনা। এখন থেকে যেগুলো দেখাবেন সবগুলোই বকনা। সিরিয়ালের 3 নাম্বার গরু। এটা বয়স কত মাস? এটার বয়স 14 মাস। 14 মাস। রেডি টাইপের বাচ্চা, মানে যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে। এখানে 3টা গরু আছে একদম ফটোকপি। ফটোকপি পরপর 3টাই একই সাইজের। বয়স এক, জাত এক, মান এক, হ্যাঁ। সবকিছু এক। আচ্ছা, উলান পালানটাও দর্শকদের দেখিয়ে দিলাম। এটা আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু। এই অবস্থায় দেখে এটা যদি কারো পছন্দ হয়, কেমন দাম রাখছেন আপনি এটার? গরুগুলার আপনার দেখে এমন কোনো লোক নাই যে পছন্দ হবে না। হ্যাঁ। পছন্দ হওয়ার মতো গরুর দামও কম। এই গরুটার দাম আমি চাচ্ছি মাত্র 1,15,000 টাকা। 1,15,000 টাকা। কোনো দর্শকের পছন্দ হলে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে। এটা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে আরেকটা গরু আপনি নিয়ে আসছেন, সাদা পাকড়া। এটা কোন জাতের? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। জি, এইসব গরুগুলা হাই পার্সেন্টের গরু, হাই পার্সেন্টেজের হাই কোয়ালিটির গরু। এই গরুটার বয়স কত মাস? এটার বয়স 14 মাস। 14 মাসের মতো বয়স হয়েছে গরুটার। জি। সম্পূর্ণ সুস্থ সবল? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সুস্থ সবল ছাড়া কোনো গরু আমার ঘরে রাখলে রশিদ ডেয়ারি ফার্ম থেকে যাবে না। না, আর আমারই ক্ষতি। এগুলা কেউ কারোর ক্ষতি করতে পারে না, আজ পর্যন্ত পৃথিবীতে কেউ কারোর ক্ষতি করতে পারে না, যার যার ক্ষতি শেষেই করছে। তো এটা আজকের প্রোগ্রামের 4 নাম্বার গরু, একটা রেডি গরু। কেউ চাইলে তার খামারে নিয়ে গিয়ে একে কনসেপ্ট করে এর থেকে প্রোডাকশনে যেতে পারে। এই গরুটার মূল্য নির্ধারণ করা আছে কেমন? এটার দামও আমি চাচ্ছি 1,15,000 টাকা। 1,15,000 টাকা। কারো কথা মানে পছন্দ হলে একটু কথা বলে নিতে পারবে। হ্যাঁ, সীমিত কথা বলতে পারবে। এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই। এই পাশে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এই গরুটার সম্পর্কে আমাদের একটু বলবেন। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। পরপর 14 মাস। বয়স 14 মাস। আপনি বললেন পরপর 3টা গরু একই রকম। এই যে 3টা গরু দেখলাম, এই 3টা গরুর কথাই আপনি বললেন। জি জি, এই 3টা গরুর কথাই বললাম। এই 3টা গরু দেখেন শরীরের জায়গায় জায়গায় ছাপও প্রায় এক। হ্যাঁ। পিছনের সাইডে প্রত্যেকটা গরুর নেজের গোড়ায় কালো আছে, হ্যাঁ। নেজের থেকে একটু নিচে কালো আছে, মানে 3টা গরু ফটোকপির মতো। ফটোকপির মতো, একটা আরেকটার মতোই। জি। তো এই গরুটাও কি রেডি গরু? হ্যাঁ, এটা রেডি গরু। এটার বয়স 14 মাস। এটার বয়স 14 মাস। কেউ চাইলে 3টা একসঙ্গেও নিতে পারে, কেউ চাইলে আলাদা আলাদাও নিতে হ্যাঁ পারবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এটা সিঙ্গেলে নিলে কেমন দাম? এটা সিঙ্গেল নিলে 1,15,000 টাকা। সিঙ্গেলে নিলে 1,15,000। কোনো দর্শকের দেখে পছন্দ হলে কথা বলে বুকিং দিবে। জি জি। আচ্ছা, এই গরুটা সাইড করে দেন। পরবর্তী যে গরুটা আছে সেটা দর্শকদের দেখাই। এই পাশে আরো একটি গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, কালোর অংশই বেশি, 2-1 জায়গায় সাদাও আছে। এটা কোন জাতের? এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার মুন্ডি বাচ্চা। হলস্টিয়ান ফ্রিজিয়ান, কিন্তু এই বাচ্চাটা শিং হবে না, একে এই জন্য মুন্ডি বলা হয়। জি, এটা মুন্ডি বলা হয়। এই বাচ্চাটার বয়স কত মাস? এটার বয়স 1 বছর হবে, 12 মাস। 1 বছরের মতো হবে, 12 মাস। এই বাচ্চাটা হিটে আসতে আরো 2 থেকে 3 মাসের মতো সময় লাগবে। এটা 2 থেকে 3 মাস, সর্বোচ্চ 3 মাস, হ্যাঁ। আর নিচে 2 মাস। আচ্ছা, তো কেউ এই গরুটা দেখে যদি পছন্দ হয়, এই গরুটার দাম রাখছেন কেমন? এই গরুটা মুন্ডি, এই জন্য একটু দামটা চাতে হবে। এই গরুটার দাম 1,05,000 টাকা। 1,05,000 টাকা। তারপরেও আমার মনে হয় যে অন্য অন্য খামারের চাইতে দাম কমই আছে। আচ্ছা, মুন্ডি হলে যেখানে অধিক দাম সেখানে আপনি এই গরুগুলো অনেকে চায় 1,55,000-60 করে দাম চাচ্ছে, কিন্তু ওইসব দাম চাইতে লাভ নাই, যেভাবে কিনা সেভাবে বিক্রি করা। আর এখান থেকেও দরদামের সুযোগ আছে। যে এখান থেকে সীমিত কথা বলতে পারবে। এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। এই পাশে আর একটা সুন্দর হেলদি টাইপের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের গরু? এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হাই গ্রোথ হাই পার্সেন্টের গরু। হাই গ্রোথের হাই পার্সেন্টেজের একটা গরু। জি। এই গরুটার বয়স কত মাস? এই গরুটার বয়স 10 শেষ 11 চলছে। 10 শেষে 11 চলছে। জি। সেফ জোনের একটা বাচ্চা, গ্রোথটা অনেক ভালো আসছে। কেউ চাইলে তার খামারে নিয়ে গিয়ে গাভীর জন্য একে তৈরি করে নিতে পারবে। হ্যাঁ, অবশ্যই। এইসব গরুগুলা যদি কেউ না নেয় খামারের জন্য, তাহলে কি গরু নেবে? আমি বলি সেটাই। এইসব একটা হেলদি টাইপের গরু, আর অনেক বিগ বডির গরু হবে এগুলা। বিগ বডির গরু হবে। তো এটা এই গরুটা যে উলান আসছে, হ্যাঁ,
তো এটা দেখে যদি কোনো দর্শকের পছন্দ হয়, এটার দাম রাখছেন কেমন আপনি? দাম আমার 95,000 টাকা। 95,000 টাকা, সীমিত সম্মানজনক দরদামের জায়গা আছে। হ্যাঁ, এটা কথা বলতে পারবো সীমিত। এইটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে এটা দর্শকদের দেখাই। এই পাশে আরো একটি সাদা কালো গরু আপনি ওদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ানের, এটাও একটা বকনা গরু। বয়স কত মাস আছে এটার? 12 মাসের মতো। যারা বকনা গরুদের খামার করতে চায় তারা চাইলে এই মেসার্স রশিদ ডেইরি ফার্ম, পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটের পাশে, এখানে এসে দেখে শুনে বাচ্চাগুলো পছন্দ মতো বাচ্চাগুলো তারা বাছাইকৃতভাবে নিতে পারবে। আর যারা নিতান্তই আসতে পারবে না, ভিডিওর অপেক্ষায় থাকে, তারা চাইলে ভিডিও দেখেও সিদ্ধান্ত নিতে পারবে। আমি গরু দুইভাবে বিক্রি করে স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার কাছে কোনোটাই নাই, কারণ আমি এখানে লুকোচুরির কোনো বিষয় নাই। আসলে পারে গরু ভালো হবে, না আসলে খারাপ হবে তা না। আমার ব্যবসার উদ্দেশ্য, আমি যখন 10 জনকে ভালো জিনিস দিতে পারবো তখন আমার 20টা কাস্টমার হবে। সেইটাই। আর যখন 10 জনকে খারাপ জিনিস দেবো তখন আমার কাস্টমার কমে যাবে, জিরো হয়ে যাবে। তো অতএব আমি আমার স্বার্থে, আমি তখনও বলছি যে কেউ কারোর ক্ষতি করতে পারে না। সেটাই। আমি আমার স্বার্থে ভালো জিনিস দিচ্ছি, এ পর্যন্ত দিব সামনে। হ্যাঁ, তো এই গরুটা দেখে কারো পছন্দ হলে কেমন দাম? এই গরুটা যদি কেউ নিতে চায়, এই গরুটার দাম চাওয়া থাকবে 85,000 টাকা। 85,000 টাকা। এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দর্শকদের দেখাই। এই পাশে আরো একটি সাদা কালো রঙের গরু আপনি নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটা সিরিয়াল নাম্বার যেন কত, সিরিয়ালটা মিস্টেক করে ফেলছি। দর্শক আপনাকে স্ক্রিনশট বা দাম বললে আপনি গরুগুলো চিহ্নিত করতে পারবেন। তো এটা কোন জাতের গরু, এটা একটু বলবেন আমাদের। এই গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। এই গরুটার বয়স কেমন? এই গরুটার বয়স 11 মাস। 11 মাসের মতো বয়স হবে। এই গরুটা কিন্তু আসলে একটা জাতের গরু, সবগুলাই আলহামদুলিল্লাহ, কেউ কারোর চেয়ে কম না। হ্যাঁ, আমাকে যদি কেউ নাম্বার দিতে বলে আমি সবগুলাকে 1 নাম্বার। সবগুলোই হচ্ছে পছন্দনীয় গরু। পছন্দনীয় গরু। এই গরুটাও খুবই একটা হেলদি টাইপের গরু, ভালো গরু। হ্যাঁ, তো এই গরুটা দেখে যদি কোনো দর্শকের পছন্দ হয়, এটার দাম রাখছেন কেমন? এই গরুটার দাম আমি চাবো 82,000 টাকা। 82,000 টাকা, সম্মানজনক দরদামের জায়গা আছে। এই দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয়, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার দাম আসে 1,67,000 টাকা। 1,67,000 টাকা। দুইটা গরু অ্যাভারেজে দাম আসে। আপনি ডিসকাউন্ট করবেন কতটুকু? দুইটা একসঙ্গে নিলে পরে 1,60,000 টাকা রাখবো। 1,60,000 হলে পরপর দুইটা গরু আপনার দর্শকদের জি দিতে জি, পারবেন। 1,60,000 হলে দুইটা গরু দিতে পারবো। এটা সাইড করে দেন, সবশেষ যে গরুটা আছে ওইটা দর্শকদের দেখাই। সব শেষ না, এখন একটা গরু আছে আর বিশেষ আকর্ষণের একটা গরু আছে। বিশেষ আকর্ষণ দুইটা গরু আছে, চলেন দেখাই। ঠিক আছে। এই পাশে আরেকটা লাল রঙের গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু? এটা জার্সি জাতের গরু। জার্সি জাতের একটা বকনা। জি, জার্সি জাতের বকনা। বয়স কত মাস? এটার বয়স হবে আপনার 12 থেকে 13 মাস। 12 থেকে 13 মাসের মতো হবে। জি জি, জার্সি অনেক জার্সি বিক্রি করছি, অনেক জার্সি দেখাইছি, তো এইটার মতন উলান পালান আলা জার্সি আমি এখন পর্যন্ত পাইনি। এর আগে পান নাই? না, এত সুন্দর বকনা অবস্থাতেই উলান পালানের গঠনটা অনেক সুন্দর আসছে। এখনই বকনা অবস্থায় যে উলান, বুঝছেন, মনে হচ্ছে যে এখনই দুধ দোয়ালে দোয়ানো যাবে, এই পর্যন্ত উলান আসছে। সেটাই। একটা খুব সুন্দর গেটআপের গরু। গরুর পিছন সাইডটা এত সুন্দর হ্যাঁ, যে কারোর পছন্দ হওয়ার মতো গরু। আর এইসব গরুগুলার থেকে দুধও বেশি হয়। জার্সি কিন্তু 3 স্টেপের আছে, 4 স্টেপ বলতে গেলে। একটা আছে যে দেশি গরুর ভিতর থেকে জার্সি হয়, এটা 1 স্টেপ। একটা আছে মিনি জার্সি, আর একটা আছে বিগ জার্সি। তো এই 3টার মধ্যে নেই, এটার একটু মানে একেতে বড় হবে, তারপরে বড়র ভিতরেও এটা আলাদা একটা আকর্ষণীয় গরু। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের শেষের আগের গরুটা। এই অবস্থায় এটা দেখে কারো পছন্দ হলে কেমন দাম? এই গরুটা যদি কোনো দর্শক ভাই দেখে পছন্দ করে, তাহলে এই গরুটার দাম আমি চাচ্ছি 72,000 টাকা। 72,000 টাকা। এবার সবশেষ যে চমকটা আপনি নিয়ে আসছেন, চলেন সেই চমকটা দর্শকদের দেখাই। ঠিক আছে, চলেন যাই। এই পাশে সবশেষ যে গরুটা আপনি নিয়ে আসছেন, এই গরুটার কথাই বলছিলেন যে একটা চমক আছে লাস্টে। এইটাই সেই চমক। এই গরুটা তো অনেকে অনেক রকম আপনার নাম বলতেছে, ধাম বলতেছে, অনেক অনেক রকম মন্তব্য করতেছে গরু নিয়ে। হ্যাঁ, তো এই গরুটা যে কি জাতের গরু, এই গরুটার এই বয়সে এত বড় গরু, এত বড় উলান, গলায় কোনো রকম কম্বল নাই, এত পাতলা চামড়া। হ্যাঁ, আমার লাইফে এত পাতলা চামড়া আমি গরু দেখি নাই। আর এত সুন্দর উলান, এত সুন্দর মাথা পিঠ দিয়ে। কোন জাতের গরু মনে হয় এটা আপনার? এটা আমার মনে হচ্ছে ফ্লেগবি জাতের গরু হবে। ফ্লেগবি জাতের একটা বকনা। জি। বয়স কত মাস? এটার বয়স আপনার আমি 13 মাসের মতো হবে। 13 মাসের মতো হবে। গ্রোথটা অনেক সুন্দর আসছে। কেউ চাইলে তার খামারে শৌখিন হিসেবে গরুটা নিয়ে গিয়ে লালন পালন করতে এইসব পারে। গরু শৌখিন গরু, এসব গরু যে কেউ নিতে পারবে না। এইসব গরু যারা চিন্তা করে যে আমি শখে একটা বিগ বাজেটের গরু পালবো, হ্যাঁ, তাদের জন্য এই গরু। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সবশেষ চমক বা প্রধান চমক বলা চলে। এই অবস্থায় এটা দেখে যদি কারো পছন্দ হয়, কেমন দাম এটার? এই গরুটা আমি দাম চাবো না, দামটা হাইট থাকবে। এই গরুটার দামটা হাইট থাকবে। কোনো দর্শকের দেখে পছন্দ হলে আপনার সঙ্গে ফোনে কথা বলে বা আপনার খামারের ঠিকানায় এসে
গরুটা দেখে তারপরে কিনতে হবে। তবে এই গরুটার আমি একটা মানে আইডিয়া দিয়ে দিই, দিয়ে দেন। কারণ আইডিয়া না দিলেও হয় না, আইডিয়া দিলে ভালো হয়। এই গরুটা আমি মনে করেন যে 1.5 লাখের উপরে বিক্রি করার চিন্তা, তারপরে একটু ভেঙে বিক্রি করবো। 1.5 লাখ একটু ভেঙে হলেও এই গরুটা বিক্রি করে দিবেন। কারণ এই গরুটা যার কাছে দেবো সে যেন আমার খামারের নামটা মনে রাখে। সেটাই ঠিক আছে, যে এমন একটা গরু আমাকে এত সস্তাতে আমাকে এত সুন্দর একটা গরু দিছে, যাতে কথাটা মনে রাখে। হ্যাঁ, তো এই ছিল আপনার কাছে বিক্রি করার মতো গরু। জি।